শীত আসবো আসবো করেও মিগজাউমের প্রভাবে কিছুটা ব্যাকফুটে। এরই মধ্যে বৃষ্টি সেটা কিন্তু মাথাচড়া দিয়েছে, অর্থাৎ শীতের পথে কাটা হয়ে দাঁড়িয়েছে বৃষ্টি। এদিকে বৃষ্টি পড়ার জন্য তাপমাত্রাও কমেছে বেশ খানিকটা, বইছে ঠান্ডা হাওয়াও। এই পরিস্থিতিতে কি সমস্যায় পড়তে হতে পারে সাধারণ মানুষকে, বিশেষ করে সর্দি জ্বরে কি ভুগতে হতে পারে, এই নিয়ে আমরা কথা বললাম চিকিৎসকের সঙ্গে। শীতকালে অকাল বর্ষণের জন্য জল জমতে পারে। এখন অবধি তো শীতকাল বলতে পারি না, এখন অবধি শীত পড়েইনি, তো এটাকে আপনি গরমকালের বর্ষণও ধরতে পারেন। তো জল জমলে সঙ্গে সঙ্গে মশা বা বিভিন্ন পোকামাকড়ের সংখ্যা বেড়ে যাবে, এবং বাড়ার পরে যে রোগগুলো গরমকালে হয় সেগুলি আরও এক্সটেন্ডেড হবে। এটা একটা ঘটনা ঘটতে পারে। বা বর্ষার পরে, শীতকালে বর্ষার পরে কিন্তু শীত পড়তে পারে জাঁকিয়ে। যদি জাঁকিয়ে শীত পড়ে এই ঘটনাটা ঘটবে না, কারণ তখন মসকুইটো ব্রিডিং কমে যাবে। যদি জাঁকিয়ে শীত পড়ে সেটা আমাদের পক্ষে খুব লাভজনক হতে পারে যদি আপনি মশকবাহিত রোগের কথা ভাবেন। কিন্তু এই যে টেম্পারেচার চেঞ্জ হওয়ার জন্য যাদের একটু অ্যালার্জিক ইন্ডিভিজুয়াল আছেন, যাদের সর্দি কাশি জ্বরের একটা ধাত আছে, তাদের কিন্তু সর্দি কাশি জ্বরের সংখ্যা বেড়ে যাবে। তো এবং নানা রকম রেসপিরেটরি ভাইরাল ইনফেকশন, যেমন ইনফ্লুয়েঞ্জা, করোনা, এই ধরনের আরএসভি, এই ধরনের ভাইরাসের উৎপাত বাড়বে, এবং নিউমোনিয়া রোগীর সংখ্যা বাড়বে। বৃষ্টিতে ভিজলেই রোগ হয় এর ধারণাটা খুবই ভুল। কিন্তু বৃষ্টিতে ভেজার পরে অ্যাকচুয়ালি আমাদের স্নান করে নেওয়া উচিত বা গা মুছিয়ে নেওয়া উচিত। ভেজা কাপড়ে ঘোরা উচিত না, কারণ সেইটাতে টেম্পারেচার কমে যায়, বডি টেম্পারেচার কমে যায়, এবং এই বডি টেম্পারেচার কমে যাওয়া এবং কনকনে হাওয়া, এই দুটোর যুগপৎ আক্রমণে নানা রকম অ্যালার্জিক ধাত দেখা দেয়, এবং তারপরে সেখানে ব্যাকটেরিয়াল বা ভাইরাল ইনফেকশন হয়। এই জিনিসগুলো আমরা দেখি। তাই ভিজলেই যে তার সর্দি লাগবে এরম ভাবনা করা উচিত। জ্বর এলে কিন্তু এই সময় এখনো ডেঙ্গি হচ্ছে, ম্যালেরিয়া হচ্ছে। তো ডেঙ্গি ম্যালেরিয়ার টেস্ট করার প্রয়োজন যদি ডাক্তারবাবুরা মনে করে, তাহলে কিন্তু করতে হবে, সেখানে হেজিটেট করা চলবে না। এটুকুই। আর অকারণ অ্যান্টিবায়োটিক খাবেন না, কারণ বেশিরভাগ সর্দির জ্বর যদি হয়, বেশিরভাগ ক্ষেত্রেই এগুলো ভাইরাল হয়, এবং ভাইরাল জ্বর যদি আপনি অ্যান্টিবায়োটিক না খান 7 দিনে সারবে, আর যদি অ্যান্টিবায়োটিক খান তাহলে 1 সপ্তাহে সারবে। এটা মাথায় রাখতে হবে। শুধু আপনি কি অ্যান্টিবায়োটিক খাচ্ছেন তার উপরে জ্বরের সারার ডিপেন্ডই করে না, নিজেই ঠিক হয়ে যায়। যাদের ঠান্ডা অল্পেই লেগে যায়, যারা অ্যাজমাটিক বা যাদের অ্যালার্জিক রাইনাইটিস, মানে নাক দিয়ে ফ্যাঁচফোঁচ করতে থাকে এবং জল পড়ে, এই ধরনের যাদের হয়, তাদের তো অবশ্যই একটু চাপাচুপি দিয়ে চলা উচিত। এবং তার যে ইনহেলার বা ন্যাজাল স্প্রে যেগুলো ডাক্তারবাবুরা লিখে থাকেন ন্যাজমা বা অ্যালার্জি রাইনাইটিস এই ধরনের রোগের ক্ষেত্রে, সেগুলোর ব্যবহার কিন্তু করা উচিত। ধরুন দিনে 2 বার দিতে বলা হচ্ছে, সেটাকে হয়তো 1 বার নিচ্ছে, বা যখন অসুবিধা হচ্ছে তখন নিচ্ছে, এরকম করা উচিত না। এটা যেরকম বলা হয়েছে সেই অনুযায়ী নেওয়া উচিত। যে অ্যালার্জিক ডিজিজ যাদের আছে তাদের প্রবলেম হয়, তারা যেহেতু অনেকদিন ধরে চলতে থাকে, তারা নিজেরাই সেইভাবে যথেষ্ট শিক্ষিত হয়ে যান বলে মনে করেন, এবং তার ডোজ ফোজ পাল্টাতে শুরু করেন, মাঝে মাঝে একবার নিতে থাকেন, কখনো নেনই না। তো এইগুলো তার যে চিকিৎসক, তার যে পরামর্শ, সেটাকে তাকে একটু অক্ষরে অক্ষরে পালন করলে এই সময় সে ভালো থাকে। মাঙ্কি ক্যাপ তো আমাদের অঙ্গ জীবনের, তো করতে চাইলে পড়ুক। তবে অত্যধিক পড়ে ঘাম বসে গিয়ে আমার প্রবলেম হতে পারে, সেটা দেখতে হবে যে কতটা করা যায়। দেখুন, যার যেটা পড়ার অভ্যেস, কেউ যদি মাঙ্কি ক্যাপ পরতে ভালোবাসে এবং তাতে মনে করে তাকে দারুণ লাগছে, তাহলে তাকে তো পড়তে দেওয়া উচিত। আবহাওয়ার খামখেয়ালিপনার ফলে অনেক সমস্যায় পড়তে হতে পারে, তার জন্য দরকার বিশেষ কিছু সাবধানতার। মুড়ি মুরকির মতো অ্যান্টিবায়োটিক না খাওয়ার পরামর্শই দিলেন চিকিৎসকরা। আনন্দবাজার অনলাইনের জন্য সুদীপ্তা।